বেশ কিছুদিন যাবৎ নানাবিধ ব্যস্ততার জন্য আমি ব্লগ দিতে পারছিলাম না, অনেক ব্লগ জমে গিয়েছে। তো আজকে সেখান থেকে কিছু কিছু ব্লগ শেয়ার করছি। আর এগুলো বিভিন্ন সময়ে আসলে মনে এমন না যে সবগুলো একটার সাথে আরেকটা রিলেটেড ছিল, কিন্তু আমি ব্লগটা আজকে এভাবেই এলোমেলোভাবেই দিচ্ছি। জানিন আর ওয়াসির স্কুলটা চেঞ্জ করছি আমরা, তো এই জন্য আমরা স্কুলে গিয়েছিলাম ওদের যে ট্রান্সফার প্যাকেট থাকে সেটা পিক করার জন্য। খুব বেশি ঝামেলার কিছু নেই, জাস্ট ফোন করে দিয়ে জানিয়ে রেখেছিলাম আর ওরা রেডি করে রেখেছে, শুধু যেতে আসতে যতটুকু সময় লাগে। এরপরে দানিনকে নিয়ে গেলাম একটা স্যালনে, ওর হেয়ারটাকে ট্রিম করতে হবে। তো এই কাজগুলো আমি আগেই করে ফেলছি এই কারণেই যে সামার ভ্যাকেশন যেহেতু শেষ হয়ে যাচ্ছে, স্কুলও খুলে যাবে। Okay, so Danin, what do we have? I have something for you. What is it? A gift. Wow, let's see what's inside. I don't know. You have to find it out. Open it from this side, I think. Let's see. Yeah. No, it's not that side. It's Yeah, it is. See? Oh. Okay, so we have this present. Ready? 1, 2, 3. It's a toothbox. Yeah, but I call it a toothbox because I'm a kid. So And you lost one tooth? Yes, it's called incisor. Okay, let me find it out. It's here, incisor, right? Here. এখানে সবগুলোর নাম দেয়া আছে, আর দানিনের যেটা পড়েছে সেটা হচ্ছে incisor, right? Yeah. Okay. এই বক্সটার সাথে আর আসছে এটা হচ্ছে টুথ কিপ শেকার বটল, খুবই সুন্দর একটা স্মল বটল। আর আসছে সাথে একটা টুইজারটা দিয়ে এই বটলটার মধ্যে রেখে জাস্ট শেক করতে হবে। দানিন, তুমি ট্রাই করতে চাও? Yes. তোমার টুথটা কই? Here. কত টাইনি। নাও এটার মধ্যে রাখো, জাস্ট এটা ওপেন করো। Okay, just put it there. shake it. Okay, দেখি। এই যে এটা হচ্ছে দানিনের ফার্স্ট টুথ। দেখি তোমার দাঁতটা উঠেছে নাকি, এখন ওঠেনি। দানিন এভরিডে হচ্ছে ফাইন্ড আউট করার চেষ্টা করে যে ওর টুথটা বের হয়েছে কিনা, নতুনটা নিউটা আর কি। আর এই বক্সটার মধ্যে এখানে যেমন যেহেতু এটা আমি দানিনকে দিয়েছি, ওর ফুল প্রোফাইলটার সব কিছু রাখা যাবে, লাইক নেম, বার্থডে, তারপর হচ্ছে ব্লাড টাইপ, হাইট, এভরিথিং। আর এখানে সব দাঁতগুলোর যে কোনটার কি নাম সেগুলো সব দেয়া আছে। তো দানিনের যেটা পড়েছে সেটা কি দানিন বলো তো নাম? ইনসাইসর। তো ইনসাইসরের মধ্যে রাখো, put it here. এই যে এই পার্টটা লোয়ার গাম আর আপার গামের মিডল পার্টটা সম্ভবত ইনসাইসর বলে, আমি মেবি রং হতে পারি। তুমি কি লস্ট করেছো? এখানে রাখো তোমার, হ্যাঁ তোমার টুইজার দিয়ে। Oh, where should I put it? Here? You have to put it here. There we go. It's here. আর মেবি তুমি যদি এটাতে না রাখতে চাও তাহলে তুমি ওই কিপ শেকিং বটলটা আছে না, এই যে কিপ শেকার বটল, এই বটলের মধ্যেও তুমি কিপ করতে পারো। I'm gonna put it in here. You wanna put it there? Yeah. Okay. Okay, how do we get it? তুমি তো জানো দানিন যে টুথ ফেরি বলে কিছু নাই, রাইট? Yeah, it's just for fun. You know, like my friends think it's real, but they think it's real. They put it under their pillow. Actually, their mom like dressed up as a tooth fairy. They bring it and take it and give them money or whatever. But you like it, right? এটা আমি যে তোমার জন্য বাই করেছি, এটা তুমি লাইক করেছো। এটার মধ্যে তুমি তোমার টুথগুলোকে কিপ করতে পারবা, রাইট? যখন তুমি বড় হবে তখন তুমি দেখবে যে তোমার ফার্স্ট টুথটা কেমন ছিল দেখতে, রাইট? তো এটা নাইস আসলে, যাদের বেবিদের ফার্স্ট টুথ পড়বে তো এরকম ধরনের এটা একটা ভালো গিফট হতে পারে দেওয়ার জন্য।
বা রেখে দেওয়ার জন্য। আমরা তো অনেক কিছুই বাচ্চাদের রেখে দিই, লাইক ফার্স্ট ড্রেস রাখি, শু রাখি, বা ফার্স্ট বুকটা রাখি। ফার্স্ট টুথটা আমি রাখলাম, ওর সব কিছুই আমি রেখে দিয়েছি। তো এটাও আমি ওই জন্যই ভাবলাম যে এই জিনিসটাও আমি রেখে দিব, ও যখন বড় হবে ও দেখতে পারবে আর কি। বা I can see that my like tooth is there. I can remember that this was my first tooth when I was like little. Now I'm 6 years old. Okay. Okay, so I'm coloring this box because this is made of wood. So I'm like coloring it nicely though. So Mom, what is this called again? কোনটাকে বলে? This box. Stud box. Okay. I'm basing দেখি it. কেমন করে কালার করছো দেখি। ও নাইস, এটা পিঙ্ক করছো? Yes. May I? Oh sure. My dad. নাইস লাগছে কিন্তু, রাইট? Yeah. ব্ল্যাক হেয়ার লাইক দানিন, রাইট? Yes. তোমার মতোই দেখতে লাগছে কিন্তু। But still, we need like the tongue color, the eyes color, but not the ears. অনেক সুন্দর লাগছে এটা দেখতে। Color some more. You can't just... আমার বাসায় বেশ কিছু বিগ ট্রি রয়েছে, লাইক পাইন ট্রি, মেপল ট্রি এবং আরও দু একটা ট্রি রয়েছে। তো এগুলো কিছুদিন ধরে ভাবছিলাম যে ট্রিগুলো ট্রিমিং করা খুব প্রয়োজন। তো এখানে একটা ট্রি কাটার জন্য সেরকম প্রফেশনাল লাইসেন্স যাদের রয়েছে তাদের দ্বারা কাটাতে হয়। তো এরকম একটা ট্রি কাটিং অ্যান্ড রিমুভাল সার্ভিস লাস্ট উইকে এসেছিল আর কি। তো এসে 5টা বড় গাছ সম্পূর্ণ রিমুভাল না, তো এটার ক্ষেত্রে তারা কিছু গাছ আমরা মানে লাইক ট্রিমিং করেছি, আর কিছু হচ্ছে স্টাম গ্র্যান্ডিং সহ ফুল ট্রিটাকে কেটে ফেলা হয়েছে। তো এই যে মেশিনটা দেখা যাচ্ছে, এটার মধ্যে সেই ব্রাঞ্চগুলো এবং ট্রির যে পার্টগুলো রয়েছে সেগুলো এর মধ্যে দিয়ে প্রেস করা হয় এবং এটা একদম ডাস্টের মতো হয়ে যায়। তো এই মেশিনটা দিয়ে তারা সম্পূর্ণ ট্রিগুলোকে একেবারেই গুঁড়ো করে ফেলে আর কি। তো এই গুঁড়োগুলো পরে অবশ্য তারা বিভিন্ন কাজে ইউজ করে। তো এইটা দেখছিলাম উপর থেকেই, কারণ যেহেতু বাইরে ওরা সবাই কাজ করছিল। আর এই সার্ভিসটা এমনই, ট্রি সার্ভিস মোটামুটি প্রিটি এক্সপেন্সিভ এখানে গাছ কাটা। যাদের বাসায় বড় বড় ট্রি আছে, তো গাছ কাটার সময় তাদেরকে মোটামুটি একটা ভালো অঙ্কের পে করতে হয় মানি। শুধু চাইলেই কেটে ফেলা যায় না, প্রফেশনাল লোক দিয়ে করাতে হয় যাদের লাইসেন্স রয়েছে। তো এরকম প্রফেশনাল লোক এসে আমাদের গাছগুলোকে প্রথমে উপরের ব্রাঞ্চগুলোকে কেটে তারপরে তারা পার্ট বাই ছোট করে ট্রিগুলোকে, তারপরে এই যেই ট্রিটা দেখাচ্ছি আমি, এটা বেশ বড় একটা হচ্ছে পাইন ট্রি ছিল। সেই পাইন ট্রির একদম এটার যেটা করেছিলাম আমরা, সেটা হচ্ছে স্ট্যাম্প গ্রাইন্ডিং তারা করে দিয়ে গেছে। স্টাম্প মানে নিচের গুঁড়িটাকে তুলে ফেলে সেটাকে গ্রাইন্ড করে দিয়েছে। তো এইগুলো কাজ যদিও দেখলে মনে হয় যে অনেক সময় সাপেক্ষ, কিন্তু ওরা অনেক প্রফেশনাল। অনেক কম সময়ের মধ্যে আমার এই 5টা ট্রি, সবগুলো অবশ্য আমরা স্টাম্প গ্রাইন্ডিং করিনি, তো সম্পূর্ণ ফুল গাছ কাটা হয়নি, কিছুগুলোর হচ্ছে ব্রাঞ্চগুলো রিমুভ করেছে আর কি, ট্রিমিং করেছে। তো এই কাজগুলো করা হচ্ছিল। আমি ভাবলাম এটা শেয়ার করি আপনাদের সাথে, যারা জানেন না তারা জানতে পারবেন যে ইউএসএতে কিভাবে গাছ কাটতে হয়। আর এখানকার ইউএসএর যে ট্রি যে কাটিং অ্যান্ড রিমুভাল সার্ভিস রয়েছে, এগুলো কিন্তু আসলেই এক্সপেন্সিভ। তো যাই হোক, আমি আসলেই বলছিলাম যে কেন বললাম এই কথাগুলো বা আমি শেয়ার করলাম কেন। বহুদিন থেকে আমি বেশ কিছুদিন থেকে মানে ব্লগ করতে পারছিলাম না, অনেক ব্যস্ততার কারণে। ব্যস্ততার জন্য সময়ই বের করা সম্ভব না। তো ভাবলাম যে আজকে কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি। তো সেইটা থেকেই আমার আজকের এই বিষয়গুলো শেয়ার করা আর কি।
আমার আবার ভালোই লাগে, অনেক গাছ ছিল বাসায়, বাসাটা বেশ মানে ভালো লাগতো, যে ছায়া সুনিবিড় বলে না সেরকম টাইপের। খুব ভালো লাগতো যখন আমি বাহিরে ডেকে বসতাম। তো ওই মনটা একটু খারাপ লাগছিল যে গাছগুলো, এই পাশের একটা সাইডের গাছ বেশ কিছু কেটে ফেলা হয়েছে। আর এই যে স্টাম্প গ্রাইন্ডিং যেটা বলে সেইটা হচ্ছে এটা মেশিন, এখানে যে ট্রিটা কেটে ফেলা হয়েছে আমি দুটা একদম ফুল ট্রি কেটে ফেলে মানে স্টাম্প যেটা আছে সেটা স্টাম্প গ্রাইন্ড করে নেওয়া হয়েছে। তো এইটা হচ্ছে সেই মেশিনটা যেটা দিয়ে এই গুঁড়িটাকে, গাছের গুঁড়িটাকে একেবারেই গুঁড়ো গুঁড়ো করে ফেলবে আর কি। তো এটা একেবারেই এখান থেকে যে শিকড়গুলো আছে বিগ টাইপের, এগুলোকেও তারা একদম গ্রাইন্ড করে ফেলছে মাটির সাথে। তো এই কাজগুলো মানে এরা এতটাই প্রফেশনাল যে সব কিছু তারা মেশিনের সাহায্যে করছিল এখানে। তো সেই জন্য সময়টা হয়তো কম লেগেছে এই কারণেই, কারণ এক একটা গাছ কাটতে কিন্তু বেশ সময় সাপেক্ষ বিষয়, আর যেখানে একাধিক 4-5টা গাছ তো অনেক সময় লেগে যায়। কিন্তু ওরা দেখা গেল যে সকালে এসে একদম নুনের মধ্যেই, দুপুরের মধ্যেই ওরা মোটামুটি সব গাছ কমপ্লিট করে গেছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে যে জিনিসটা, যে ওরা গাছগুলো যে কেটে দিয়ে গেছে, তারপরেও আমার আশপাশের যে নেইবরদের বাসায় যতটুকু আর কি দেখা গেছে যে ব্রাঞ্চ পড়েছে, ওরা সব প্রতিটা বাসায় যেয়ে সেগুলো নিজ দায়িত্বে ক্লিন করে দিয়ে গেছে, যাতে কেউ কোনো কমপ্লেইন না করতে পারে। এখানে কোনো অভিযোগের তারা কোনো অপশনই রাখে নাই। তো এত সুন্দরভাবে তারা ক্লিন করে দিয়ে গেছে, মানে এত প্রফেশনাল ওয়েতে তারা কাজটা করেছে। মানে আমি খুবই স্যাটিসফাইড তাদের এই কাজে, এবং প্রাইসটা খুব রিজনেবল ছিল। তো সব কিছু মিলায় আমার কাজটা আলহামদুলিল্লাহ অনেক দিন থেকে চাচ্ছিলাম করতে, তো কমপ্লিট হয়ে গেল, শেষ পর্যন্ত ভালোভাবেই হয়েছে আর কি। সামনের দিনগুলোতে আমার মনে হচ্ছে ব্যস্ততা আরও হয়তো বেশিই বেড়ে যাবে, কারণ সামার ভ্যাকেশন শেষ হয়ে যাচ্ছে আর কিডসরাও স্কুলে ফিরে যাবে। তো ওদের এই যে বিভিন্ন ধরনের প্রস্তুতিগুলোও রয়েছে স্কুলে যাবার, আর নতুন যেহেতু স্কুল আমরা চেঞ্জ করছি তার জন্য অনেক ধরনের প্রিপারেশন রয়েছে। হয়তো অনেক ব্যস্ত থাকবো, সময় মতন ব্লগ হয়তো আমি এত রেগুলার মনে হয় না থাকতে পারবো, তারপরেও চেষ্টা করব। যেমন আজকের এই ব্লগগুলো হঠাৎ করেই শেয়ার করলাম। আমি নর্মালি ট্রাভেল ব্লগই শেয়ার করি, তো আজকে আমি আমার এই লাইফের বিভিন্ন ধরনের যে কাজগুলো নিয়ে ব্যস্ত আছি আপনাদেরকে দেখানোর জন্য, যে আসলে বিভিন্ন সময় বিভিন্ন কিছু নিয়ে ব্যস্ত থাকতে হয়। এই জন্য ইচ্ছা থাকলেও রেগুলারলি ব্লগ দেওয়া হয় না। তো এই জন্যই এই ব্লগটা শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আবার দেখা হবে ট্রাভেল ব্লগ নিয়ে, নিশ্চয়ই দেখা হবে, বা অন্য কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।